প্রায় ৩ ঘন্টা শুনানির পর অনুব্রত মণ্ডলকে বার করা হয় আসানসোল আদালত চত্বর থেকে। আগামী ২০ আগস্ট পর্যন্ত তাকে সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার সন্ধ্যা ৭:15 নাগাদ অনুব্রতকে নিয়ে রওনা হয় সিবিআই এর কনভয়। বীরভূমের দাপুটে তৃণমূল নেতাকে কলকাতার নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে আনা হচ্ছে। সূত্রে খবর, আগামী ৯ দিন সেখানেই থাকবেন অনুব্রত। পথে ধনেখালিতে যানজটে আটকে যায় গাড়ি। সেই সময় সাংবাদিকরা তাকে এই গ্রেপ্তারের বিষয়ে নানা প্রশ্ন করতে থাকেন। কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সামনের দিকে তাকিয়ে বসে থাকেন অনুব্রত। প্রায় ৩ ঘন্টা শুনানির পর অনুব্রত মণ্ডলকে বার করা হয় আসানসোল আদালত চত্বর থেকে। আগামী ২০ আগস্ট পর্যন্ত তাকে সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার সন্ধ্যা ৭:15 নাগাদ অনুব্রতকে নিয়ে রওনা হয় সিবিআই এর কনভয়। বীরভূমের দাপুটে তৃণমূল নেতাকে কলকাতার নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে আনা হচ্ছে। সূত্রে খবর, আগামী ৯ দিন সেখানেই থাকবেন অনুব্রত। পথে ধনেখালিতে যানজটে আটকে যায় গাড়ি। সেই সময় সাংবাদিকরা তাকে এই গ্রেপ্তারের বিষয়ে নানা প্রশ্ন করতে থাকেন। কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সামনের দিকে তাকিয়ে বসে থাকেন অনুব্রত।